আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। দেখুন, আমরা বৃষ্টির মাঝেও 2002 কক্সবাজার রেলওয়ে প্রজেক্টে কাজ করতেছি। এইখানে আমি সেটেলমেন্ট প্লেটের লেভেল নিতেছিলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো 2002 কক্সবাজার রেলওয়ে প্রজেক্টের 98 নাম্বার ব্রিজের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছেন এইখানে একটি ওয়াকওয়ে হবে, যেটি 2002 কক্সবাজার রেলওয়ে প্রজেক্টের প্রত্যেকটা ব্রিজেই এরকম ওয়াকওয়ে হবে লেফট সাইড দিয়ে। এইখানে দেখতে পাচ্ছেন আপনার ব্লাস্ট লেইং কমপ্লিট হয়ে গেছে। ব্রিজের স্টিল গার্ডার এবং ঢালাই সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে ব্লাস্ট লেইং হয়েছে, স্লিপার লেইং হয়েছে এবং লাইনও লেইং হয়ে গেছে। তবে আপনার লাইন এখনও ফিক্সড করা হয়নি, সব কিছু লেইং হয়েছে। দেখতে থাকুন। So high I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world but keep the sky on your mind. Fly.